वेलकम बैक फ्रेंड्स अपने प्रत्येक के स्वागत जाची सरकारी कर्मसंस्थान यूट्यूब चैने। तो बंधुरा मुहूर्ते अपन देश तथा राज्य पांच गुरुत्वपूर्ण ब्रेकिंग आपडेट नहीं आबार हाजिर जी आपडेटगुली अपन प्रत्येक ही जाना दरकार। तो चलो बंधुरा देरी ना कर आजकल मूल आपडेटगुली एक नजरे देखे नहीं तरह विस्तारित तो खबर जिनेब। 3 कोटी रेशन कार्ड बातिल करल सरकार, आपनार नाम नहीं तो। द्वितीय नम्बर आपडेटी रही है, आगामी सप्ताह होते मोदी सरकार बड़ घोषणा। 3 नम्बर आपडेट रही है, प्रचेष्टा पूर्णे ओटीपी पेते छुटसे कालघाम। 4 नम्बर आपडेट रही है, ममतार निर्देशे रेशन कार्ड और कूपनहीन मानुष के बिनामूल्य चाल देवार उद्योग। सर्वशेष आपडेट रही है, शिक्षामंत्री संगे अनलाइने बैठक, उपाचार्य खोलार एक मासेर मध्य परीक्षा होते पारे कॉलेज और विश्वविद्यालय। लॉकडाउन उठे कॉलेज विश्वविद्यालय खोलार एक मासेर मध्य परीक्षा नीते पारबेन तारा। शनिवार शिक्षामंत्री पार्थ चट्टोपाध्याय संगे अनलाइने बैठक करार पर एमनटाई जानिएछेन विश्वविद्यालय उपाचार्यरा। एखोनो पर्यन्त ठीक आछे सेई अनुयायी जुलाइए परीक्षा हो जावार कथा, कारण 10ई जून पर्यन्त शिक्षा प्रतिष्ठान बंध थाकबे, सेगुलि खोलार एक मासेर मध्य परीक्षा। एकटि भिडियो बार्ते शिक्षामंत्री बैठके परीक्षा निये आलोचनार कथा जानिएछेन। यूजिसिर गाइडलाइन और उपाचार्यदेर परामर्श मतो एगोनो हबे बोले तिनि जानान। लकडाउन उठार पर विश्वविद्यालयगुलि अंत 10 दिन समय चेचे कैम्पास होस्टेल और क्लसरूमगुली सैनिटाइज करार्जन शिक्षामंत्री ते सम्मति दिए खबर। तब तो अनेक विश्वविद्यालय उपाचार्य संगे कथा जाना जा सब विश्वविद्यालय जे जुलाइर परीक्षा नीते पर एम नय, कारण करोना संक्रमण सब जगह एक रकम नए। कलकता जमन रेड जोने, सिदोकानो बिरसा विश्वविद्यालय तेम रही है ग्रीन जोने, तई सब जगह एक संगे विश्वविद्यालय खोला जाए एम ना होते से क्षेत्र में परीक्षा शुरू समय आगे पर विश्वविद्यालयगुलि गठन और दायित्व भाग रही है। जादवपुर प्रेसिडेंसि रवींद्र भारती संस्कृत विश्वविद्यालय अधीने कोनो कॉलेज नहीं, अर्थात एगुलि यूनिटारी अर्थात एकक विश्वविद्यालय। यही धरनेर विश्वविद्यालयगुलिते परीक्षा नेवार प्रक्रियागुलि तुलनामूलक सहज हबे, किन्तु कलकाता पश्चिमबंग राष्ट्रीय विश्वविद्यालय बर्धमान विश्वविद्यालय विद्यासागर काजी नजरुल इस्लाम और विश्वविद्यालय अधीने अनेक कलेज रही है। तार मध्ये कलकाता बर्धमान विद्यासागर विद्यालय विश्वविद्यालयगुलि अधीने एकाधिक जिलार कलेजो रही है। एक एक जिले एक एक रकम जोने थाकते पारे, एक एक जिला हयतो रेड जोन पासेर जिला ग्रीन जोने पड़ल, ग्रीन जोने कलेज खोला गेलो रेड जोने ता सम्भव हबे ना, फले एकई संगे परीक्षा नीते समस्या हबे। अपरदिके ममतार निर्देशे रेशन कार्ड एबं कूपनहीन मानुषके बिनामूल्ये चाल देवार उद्योग। डिजिटल रेशन कार्ड नहीं आबार फूड कूपनो पाननि मुख्यमंत्री মমতা বন্দ্যোপাধ্যায়ের निर्देशे एमन लोकेदेर रेशने बिनामूल्ये माथापिछु 5 কেজি করে চাল দিতে উদ্যোগী হলো রাজ্য সরকার। তাদের জন্য বিশেষ কুপন ইস্যু করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কুপন পাওয়ার জন্য আবেদন করার ভিত্তিতে খাদ্য দপ্তর তা দেবে। দপ্তরের এক শিক্ষককর্তা শুক্রবার জানিয়েছেন এই ব্যবস্থায় আরও প্রায় 10 লক্ষ মানুষ চাল পাবেন। তার প্রাথমিকভাবে মনে করছে পুরো প্রক্রিয়াটি কীভাবে রূপায়িত হবে যুদ্ধকালীন তৎপরতা চূড়ান্ত করার কাজ চলছে বলে জানা গিয়েছে। রাজ্যের মোট 5 শ্রেণীর ডিজিটাল রেশন কার্ডধারীর সংখ্যা প্রায় 9 কোটি 30 লক্ষ। ফুড কুপন ইতিমধ্যে ইস্যু হয়েছে প্রায় 65 লক্ষ। ডিজিটাল কার্ড ও কুপন মিলিয়ে প্রায় 9 কোটি 94 লক্ষ 45,530 জন বিনা পয়সায় খাদ্য পাওয়ার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। কিন্তু তারপরেও কলকাতা সহ বিভিন্ন জেলায় অসংখ্য মানুষ রেশন দোকানে আসছিলেন যাদের কাছে ডিজিটাল রেশন কার্ড বা ফুড কুপন কোনোটাই নেই। তারা খাদ্য না পাওয়ার অভিযোগে রেশন দোকানে অশান্তি হচ্ছিল। এই মানুষদের অনেকেই কাছে পুরনো নন ডিজিটাল রেশন কার্ড রয়েছে। এই কার্ডে খাদ্য দেওয়া অনেকেই বন্ধ হয়ে গিয়েছে। এই কার্ডে এখন শুধু মাথাপিছু 150 মিলিলিটার করে কেরোসিন তেল পাওয়া যায়। আর মানুষ রেশনের দোকানে আসছিলেন যাদের ডিজিটাল রেশন কার্ডে আবেদনপত্র জমা দেওয়ার রিসিপ্ট আছে, তা দিকে খাদ্য সংগ্রহের কোনো নির্দেশ না থাকায় তাও খালি হাতে ফিরে যাচ্ছিল। অন্যদিকে ডিজিটাল রেশন কার্ড মঞ্জুর হয়েছে কিন্তু লকডাউনের জন্য তা ডাক বিভাগের মাধ্যমে বাড়িতে পৌঁছনি। শুধু তার জন্যই গত মাসে ফুড কুপন ইস্যু করা হয়। খাদ্য দপ্তর কয়েক মাস আগে ভর্তুকির খাদ্য সামগ্রী মিলবে না এমন এক ধরনের বিশেষ রেশন কার্ড দেওয়ার ব্যবস্থার সিদ্ধান্ত নেয়, মূলত পরিচয়পত্র হিসেবে ব্যবহারের জন্য। এই কার্ড পাওয়ার জন্য অনলাইনে অফলাইন 10 নম্বর ফর্ম পূরণ করে জমা দেন কয়েক লক্ষ মানুষ। বেশ কিছু মানুষ ভর্তুকির খাদ্য পাওয়ার ডিজিটাল রেশন কার্ডও ছেড়ে দেন এই বিশেষ কার্ড নেওয়ার আবেদন করার জন্য। অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস সব ডিলার্স অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু জানিয়েছেন, কিছুদিন ধরেই তারা দেখেছিলেন যে কাগজের কার্ড ও ডিজিটাল রেশন কার্ডের আবেদনপত্র জমা দেওয়ার রিসিপ্টের সঙ্গে ওই ভর্তুকিহীন কার্ড নিয়ে বেশ কিছু মানুষ রেশন দোকানে এসে বিনা পয়সায় চাল চাইছেন। প্রায় 10 কোটি মানুষকে রেশনে বিনা পয়সায় খাদ্য দেওয়ার ব্যবস্থা করার পরেও অনেকে চাল না পেয়ে ফিরে যাচ্ছেন। এই খবর মুখ্যমন্ত্রী পাওয়া মাত্রই ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। বৃহস্পতিবার নবান্নে দীর্ঘ বৈঠক হয় এবং তারপরে সিদ্ধান্ত হয়ে কিন্তু তাদের মাথাপিছু 5 কেজি করে চালের ব্যবস্থা করা। প্রচেষ্টা প্রকল্পে ওটিপি পেতে ছুটছে কালঘাম।
অসংগঠিত ক্ষেত্রের কাছহারা শ্রমিকদের এককালীন সাহায্যের জন্য তৈরি প্রচেষ্টা প্রকল্প নিয়ে জটিলতা। এপ্রিলের মাঝামাঝি নাগাদ রাজ্য সরকার এই প্রকল্পের কথা ঘোষণা করে লকডাউনের মধ্যে বহু মানুষ আবেদনপত্র জমা দিতে ভিড় করে তা বন্ধ করে দেয়। চলতি মাসে একেবারে প্রথম রাজ্য সরকার নতুন নির্দেশিকা জানায় প্রচেষ্টার টাকা পেতে গেলে অনলাইনে আবেদন করতে হবে, তারপর নতুন সমস্যা শুরু হয় বলে অভিযোগ। জেলার বিভিন্ন প্রান্তরে অনেকে জানাচ্ছেন যে অ্যাপের মাধ্যমে আবেদন করার কথা বলা হচ্ছে, সেটি খোলা যাচ্ছে না। এছাড়া আবেদনকারীকে মোবাইলে এককালীন ওটিপি পাসওয়ার্ড আসতে সমস্যা, দীর্ঘক্ষণ অপেক্ষা করে পাসওয়ার্ড মিলছে না, ফলে আবেদন করা শুরু করতে হচ্ছে। অনেক চেষ্টা করে প্রকল্পে আবেদন করতে পারছেন না অনেকে। পরের আপডেটটি রয়েছে, আগামী সপ্তাহেই হতে পারে মোদী সরকারের বড় ঘোষণা। করোনার জেরে দেশের অর্থনীতি ধাক্কা খেয়েছে ভীষণভাবে। এই পরিস্থিতি থেকে উদ্ধত জন মানুষকে বিশেষ রিলিফ প্যাকেজ দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। পরপর তিন দফায় লকডাউনের জেরে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য এই প্যাকেজ ঘোষণা হতে চলেছে। ইন্ডিয়া টুডে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী সপ্তাহখানেক আগে এই বিষয়ে আলোচনা হয়েছে। যদিও কয়েক দিনে সংক্রমণের সংখ্যা খুব বেশি না বাড়ে, তাহলে আগামী সপ্তাহে এই প্যাকেজ ঘোষণা করা হবে। গত 2রা মে শীর্ষস্তরে এই বৈঠক হয়, সেখানে ওই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয় বলে সূত্রের খবর। সেখানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার কেন্দ্রের তরফে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ফিনান্সিয়াল রিলিফ প্যাকেজ দেওয়া হবে। গত 22শে এপ্রিল করোনা পরিস্থিতিতে নতুন আর্থিক প্যাকেজ ঘোষণা করে মোদী সরকার। স্বাস্থ্যখাতে ইমার্জেন্সির জন্য দেওয়া হয় 15,000 কোটি টাকা, 3 পর্যায়ে ওই টাকা খরচ হয়। এই প্যাকেজের কথা ঘোষণা করেন কেন্দ্রীয় মন্ত্রী প্রকাশ জাভেদকর। তিনি বলেন ভারতে যাতে কোনো করোনা দ্রুত না ছড়ায়। জাভেদকর বলেন যে তিনি না ছাড়া পরীক্ষা ও চিকিৎসা সব রকম বন্দোবস্ত যাতে থাকে তার ব্যবস্থা করা, চিকিৎসার সব সামগ্রী ওষুধের ব্যবস্থা করা হয়েছে। একই সঙ্গে আগামী দিনে যাতে ছড়িয়ে না পড়ে এর জন্য বরাদ্দ হয়েছে টাকা। এই টাকা কাজে লাগানো হবে গবেষণাগারে মহামারী নিয়ে গবেষণার ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এই টাকা পুরোটাই স্বাস্থ্যমন্ত্রকের ছাতার তলায় হবে বলে জানা গিয়েছে। অপরদিকে সর্বশেষ আপডেটটি রয়েছে, 3 কোটি রেশন কার্ড বাতিল করল সরকার। আপনার নাম নেই তো? কেন্দ্রীয় মন্ত্রী রামবিলাস পাসওয়ান জানিয়েছেন, রেশন কার্ড ডিজিটাল করার সময় ও আধারের সিডিংয়ের সময় প্রায় 3 কোটি জাল কার্ড পাওয়া গিয়েছে, ওই সমস্ত কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। লকডাউনে সাধারণ মানুষের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনায় জুন পর্যন্ত প্রত্যেক মাসে রেশন কার্ড হোল্ডারদের বিনামূল্যে 1 কিলো ডাল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে আধার কার্ড রেশন কার্ড লিঙ্ক করা জরুরি, এই কারণে বেশ কিছু বাতিল করা হয়েছে। এছাড়া বেশ কিছু জাল কার্ড তৈরি করে সরকারের স্কিমে বিনামূল্যে জিনিস নেওয়া হচ্ছিল বলে অভিযোগ। ওই সমস্ত কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। দেশের প্রায় 80 কোটি মানুষের রেশন কার্ড রয়েছে। রেশন কার্ড বাতিল হলে খাদ্য বিভাগে গিয়ে এই বিষয়ে জানাতে হবে, সেখানে আপনার আধার ও রেশন কার্ড দেখাতে হবে, আধারের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা যাবে, এরপর নতুন রেশন কার্ড তৈরি হবে।